আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আবারও আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি ছোট্ট একটি মিনি ব্লগ। আশা করছি ব্লগটি আপনাদের ভালোই লাগবে। আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে। আর আজকে আমরা চলে এসেছি আমাদের বাড়ির খুবই কাছে একটি প্রজেক্ট পাড়ে। সেখানে ফুচকা চটপটি বিক্রি করে। আর দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর পরিবেশ। এখানে বসে এই পছন্দের ফুচকা খাওয়ার মজাই আলাদা। তবে বাড়ির একদম পাশেই, তবে আসাই হয় না। আর আজকে ভাবলাম আজকে যাবই যাব। তো এই তো বিকেলবেলা আমি ভাবি বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে বের হয়ে গিয়েছিলাম। আর ফুচকা খাওয়াও আমাদের হয়ে গিয়েছে। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়ির দিকে। আর এর মধ্যে চলে এসেছে বৃষ্টি, রোদও উঠে আছে আবার বৃষ্টিও। তো এখন দৌড়ে দৌড়ে হচ্ছে বাড়িতে চলে যাব। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।